Hello guys, Assalamualaikum. Myself to Janini and welcome to my West Surf. এর ছোটবেলায় অনেক মানুষই খেলেছেন, আপনারাও খেলেছেন। তো এখানে আমি অনেক বড় লোক, কারণ আমি আগে ওই গেমটা খেলছি। তো আমার স্পিডগুলো দেখছেন, আর আমার যে 1 টাকাগুলো দেখছেন। আমি এখানে অনেক বড় লোক, গাইস। আমি এই 1টা করে দিলাম। তো আমি ঢুকতে চাইনি সো গাইস, এটা আমার সাথে খারাপ ব্যাপার হলো, আমি ঢুকতে চাইনি। আবার সেই অ্যাড, তো অ্যাডটা চেঞ্জ করব। হ্যাঁ, সো গাইস, আপনারা আমার ক্যারেক্টার দেখতে তো উল্টায় যাবেন, দেখেন। সো গাইস, আপনারা কমেন্ট করে বলবেন দ্বিতীয়বার আমরা 2 পার্ট নিয়ে আসবো। তো আপনারাই বলবেন কোন ক্যারেক্টারটা নিব। ল্যাকবোট, অনেক ক্যারেক্টার আছে, লাকি। আচ্ছা, আমি এখান থেকে এখন একটা ক্যারেক্টার নিয়ে নিই, সমস্যা নেই, এটা নেই। আর সো গাইস, আমার বোর্ড তো দেখলেন না, আপডেট। ওয়াও, সো গাইস, আমার বোর্ড দেখছেন? আপনারাই বলেন বোর্ড কোনটা নিব। বলেন গাইস, বলেন, তাড়াতাড়ি বলেন। 40,000 টাকা মাত্র। সো গাইস, এখন আমি কোনটা নিব আমি বুঝতেছি। সো গাইস, এটা নাও যাক। সো গাইস, এখন আমরা একটু শুরু করব। চলেন একটু খেলা যাক, তো আমাদের গেমটা খেলা যাক। আজকে আমার আর মোবাইলে কোনো সমস্যা নেই, মানে নেই। সো গাইস, আমার উড়ে নিয়ে গেল, আমি উঠতে চাই না। ওয়াও গাইস, এতগুলো কয়েন। সো গাইস, এগুলো সব কয়েন। গাইস দেখেন, 1 সেকেন্ডের মধ্যে কতগুলো কয়েন জমাইলাম। 101টা কয়েন জমেছে। এই বাসের মধ্যে উঠে, এটা বাস না ট্রেন বোঝাই যায় না। কেমন গেম বানায় মানুষরা। আমি যদি একটা গেম বানাইতে পারতাম না, ফাটাতাম। আমি তো একজন গেমার, গেম বানাইতে পারলে তো ফাটাইতাম। সবাই দেখছেন আমি কত দূর চলে আসছি। এখান থেকে আমি শুধু মাঝখানের গুলাই নিব, আর নিব না। আমার কাছে কয়েনে ভরা, এই কারণে আমার বেশি কয়েন লাগবে না, খালি আমি খেলার জন্য এইসব কয়েন। 10 মাল্টিপ্লেয়ার। আমার ভাইয়ের সাথে খেলবো না, কার সাথে খেলবো? যে মাল্টিপ্লেয়ার দিল আমারে। সো গাইস, ট্রেন। সো গাইস, আউট আমারে। সো আউট, উঠবো না। সো গাইস, দেখতেই পাচ্ছেন এখন আমি আছি ট্রেনের অনেক কাছে। তো এখন আমার খেলাটা ভালো লাগবে অবশ্যই। অপস, তো গাইস, একটা চিটিং তো করাই যায়। তো চাবিতে ভরা থাক, একবার চিটিং। আল্লাহ গাইস, থাক, কেউ তো দেখে নাই গাইস, কেউ দেখে নেই, আমরা চিটিং করেই দিই, সমস্যা না। এটা কোনো কথা? আবার চিটিং। সো গাইস, আমার অনেক কষ্ট লাগতেছে, এগুলো যদি এখন চলে যায়। সো গাইস, এটা কি জাম ছিল আমি বুঝতেছি না, আমার সাথে এসব কি হইতেছে। সো গাইস, আমি অনেক স্পিড করে দিছি, এখন আমাকে কেউ বাঁচাতে পারবে না। এখন আমি পড়ি। সো গাইস, এত জোরে এতক্ষণ তো দৌড়ায় নাই, এত জোরে তো এতক্ষণ দৌড়ায় নাই। উপস, সো গাইস, চিটিং তো করা যায়। 2000 কয়েন হয়ে গেলে আমি চিটিং আর করবো না।
গাইস 32 সো গাইস চিটিং করতে ভালোই লাগে। এখন বুঝলাম গাইসরা খালি চিটিং করে কেন, আমি তো রাস্তা ঘুরে যা করি। আসলে আমি খেলতে পারি না, আমি একটা নুব প্লেয়ার। 128 ও ও গোল! আমরা সেদিকে খালি, এটা হবে না, এটা তো চিটিং করা যাবে। আও আও গাইস 512 পয়েন্ট। ই রে গাইস আমি একটু বাঁচবো, আমার আম্মা তো আমার মারলাম। টাকা নষ্ট করছি গেমের মধ্যে, না 800 টাকা দিয়ে এত টাকা আনছি। সো গাইস 1000 কয়েন 2000 কয়েন এলে আর খেলবো না। কি 1000 কয়েন নষ্ট হইল, 2000 কয়েন যদি এখন আর দিবে না। সো গাইস তো আমরা আবার খেলবো, সমস্যা কি? জ্যাকপ্যাক আমার ফ্রি জ্যাকপ্যাক লাগবে না, জ্যাকপ্যাক ভরা ততক্ষণ স্টপ থাকে। সো ইটস অনলি একটা শেফ। আমি খেলতে চাই না। তো আজকের মতো আমাদের ব্লগটি এতটুকুই। তো আমার অনেক হাইস করে গেছে, এই কারণে আজকের বাই বাই।